আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো সিঙ্গার ওয়াশিং মেশিন কীভাবে ফিটিং করতে হয়। এটি একদম নতুন ওয়াশিং মেশিন নিয়ে আসছে। তো এখানে আজকে আমি নতুন একটি ওয়াশিং মেশিন ফিটিং করে দেখাবো। তো কীভাবে নতুন ওয়াশিং মেশিন ফিটিং করতে হয় সেটি আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো। ওয়াশিং মেশিনের সাথে এইসব ফিটিংগুলো দিয়ে থাকে। এইসব জিনিস আমাদের বাড়তি কিনতে হবে না। দেখেন এখানে কী কী দেওয়া আছে। একটি হলো ম্যাজিক পাইপ আর দুটি লিড পাইপ দেওয়া আছে। এটি হলো ম্যাজিক পাইপের যে ডেলিভারি যে লাইনটি হবে, ওয়াশিং মেশিন যে পানিগুলো বের হবে, এটা হলো সেটির লাইন। আর এখানে দুটি ওয়াশিং মেশিনে যে দুটি পানির লাইন ঢুকবে, দুটি হলো পানির লাইন। এটা হলো গরম পানির লাইন, এটা হলো ঠান্ডা পানির লাইন। এখানে দুটি পয়েন্ট দেওয়া আছে। যদি আপনাদের দুটি পয়েন্ট থাকে গরম পানি এবং ঠান্ডা পানি, তাহলে দুটি ইউজ করতে পারবেন। আর এটি হলো কারেন্টের লাইন, এটা আপনারা জানেনই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এটি হলো গরম পানির লাইন পাইপ, লিড পাইপ। আর এটি হলো ঠান্ডা পানির লিড পাইপ। দুটো ধরনের পাইপ দেওয়া আছে। যদি আপনাদের বাসায় গরম পানি এবং ঠান্ডা পানির দুটো ধরনের লাইন থেকে দিয়ে থাকে করে থাকেন, তাহলে অবশ্যই আপনারা দুটো লাইন দিতে পারেন। আমাদের এখানে একটি পয়েন্ট করা আছে ঠান্ডা পানির, সেজন্য আমরা একটি লাইন দিয়ে দেবো, অন্যটি রেখে দিব। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটি হলো ওয়াশিং মেশিন নিচের সাইড। এখানে আমি একটি নেট লাগিয়ে দেবো, এটাও কোম্পানি আমাদের দিয়ে দিয়েছিল। এটিকে লাগিয়ে দিয়ে এখানে কভার দিয়ে দেবো। এর কারণটি হলো অনেক সময় আমাদের বাসায় ইঁদুর থাকে, তেলাপোকা থাকে, তেলাপোকা ঢুকতে পারবে, ইঁদুর চিকা থাকে, এই জিনিসটা যেন ভিতরে না ঢুকে কোনো কিছু নষ্ট না করে, সেজন্য কোম্পানি থেকে এই নেটটি দিয়ে দিয়েছে। তো আমরা জিনিসটি ফিটিং করে দেবো। এটা ওয়াশিং মেশিন নিচে থাকে, এটা ওয়াশিং নিচের একটি সাইড। আমরা এখন এটিকে নাট দিয়ে লাগিয়ে দেবো, যাতে কখনো এটার ভিতরে ইঁদুর চিকা না ঢুকতে পারে। অবশ্যই খেয়াল করবেন যে কীভাবে কাজটি করতেছি আমি। যদি কোথাও আপনারা না বুঝে থাকেন তাহলে আমাকে প্রশ্ন করে আপনারা জানতে পারবেন। প্রশ্ন করলে আমি তার উত্তর দেব, কোথায় কীভাবে কাজটি করেছি এবং কোথায় আপনারা কীভাবে কাজটি করবেন। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটাকে খুব ভালো মতো টাইট দিতে হবে। এটাকে বসিয়ে দিলাম আমরা। আমাদের নিচের কাজটি হয়ে গেল। এখন আমরা এখানে ম্যাজিক পাইপ লাগাবো। দেখেন ম্যাজিক পাইপটা ঠিক ঢুকিয়ে দিয়ে যাতে আমরা ঢুকা দিবেন। তারপর এখানে ম্যাজিক পাইপের সাথে একটা ক্লিপ দেওয়া থাকে, এই ক্লিপটা আস্তে করে যাতে দিয়ে টিপ দিয়ে তারপর এখানে বসিয়ে দিতে হবে। বাস, জিনিসটা ফিটিং হয়ে গেল সুন্দর মতো। দেখেন টান দিলে আসবে না, যদি কেউ টানাটানি করে তাও খুলবে না। খুব সহজ একটি কাজ। আর এখন দেখেন এখানে দুটি যেহেতু পানির লাইন আছে, একটি গরম পানি আর একটি ঠান্ডা পানি, দুটি পয়েন্ট আছে। এখানে লেখা আছে যে একটি গরম পানি একটি ঠান্ডা পানি। যেহেতু আমাদের এখানে একটি পয়েন্ট করা ঠান্ডা পানির লাইন, সেজন্য আমরা গরম পানির লাইনটি বন্ধ করে দেবো। এটি গরম পানির লাইন আমি বন্ধ করে দেবো, কারণ এখান থেকে দুটো লাইন দিয়ে যদি একটা লাইন দিয়ে পানি ঢুকতেছে একটা লাইন খোলা থাকবে, তাহলে সেখান থেকে পানি পড়ে আমাদের ফ্লোরটা নষ্ট হয়ে যাবে। সেজন্য আমরা একটা লাইন বন্ধ করে দেবো। এখানে বন্ধ করবো আমরা একটা 3-4 সকেট এবং একটা 3-4 প্লাগ নিয়ে আসছি পিভিসি। এই দুইটি জিনিস দিয়ে আমরা লাইনটি বন্ধ করে দেবো। আর এখানে খুব ভালো মতো একটু পেঁচে নিতে হবে, যাতে এখান থেকে পানি লিক না করে। এটা হলো 3-4 সকেট আমি এখানে লাগিয়ে দিচ্ছি। অনেকেই আছেন আমার প্রতিটা ভিডিও দেখতেছেন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। যারা নতুন এই প্রথম আমার ভিডিও দেখতেছেন তারাও সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। এটি একটা 3-4 বন ফ্লাগ, পিভিসি বন ফ্লাগ। আপনি ইচ্ছা করলে একটা পিভিসি বন ফ্লাগও লাগাতে পারেন, অথবা যে বন ফ্লাগও লাগাতে পারেন। পিভিসি একটা বন ফ্লাগের দাম 5 থেকে 10 টাকা, আর যে একটি বন ফ্লাগের দাম 30 থেকে 35 টাকা।
এটা খুব সুন্দর মতো লাগাইতে হবে। তারপরে প্লাস দিয়ে অথবা সিলিন্ডার দিয়ে আপনারা টাইট দিয়ে দিবেন খুব ভালো মতো, যাতে এখান থেকে পানি লিক না করে। আর এটাকে হাত দিয়ে টাইট দিলে হবে, বেশি মোচড় দেওয়া যাবে না, তাহলে প্লাস্টিকের ফিটিংটা পুরো প্লাস্টিকের, তখন এটা ভেঙে যাবে, টাচ করে ভিতরে ভেঙে যাবে। আর এটাতে আমরা পানি লাইন ঢুকিয়ে দেবো, সেই জন্য আমরা এটা বন্ধ করে দিচ্ছি। ওটা আমাদের ঠান্ডা পানি লাইন, ওটাতে ঠান্ডা পানি লাইন ঢুকবে। আমাদের এখানে একটা বেসিন ফিটিং করা ছিল, সেই বেসিনটিকে খুলে আমরা এখানে ওয়াশিং মেশিনটি ফিটিং করব। বেসিনটি আমরা আগেই খুলে ফেলেছি, ভিডিওটি বড় হবে জন্য আমরা বেসিনটি প্রথমে খুলে ওয়াশিং মেশিন ফিটিংটা শুধু দেখাচ্ছি। আচ্ছা, এটা হলো একটা অ্যাঙ্গেল ভাল্ব। অ্যাঙ্গেল ভাল্বের মধ্যে আমরা একটা 3/4 একটা বুশ লিখে দেবো। এটার ফিটিং আবার অন্যরকম, সেজন্য এই অ্যাঙ্গেলের মধ্যে আমরা থ্রেড টেপ পেঁচিয়ে নেব, যাতে লিক না করে। দোকানের থেকে আপনারা একটা 3/4 একটা বুশ নিয়ে আসবেন। এটার দাম বেশি না, 35 টাকা, অনেক সময় 25 টাকাও রাখে। আমি যেহেতু এখানে ভালো একটা বুশ নিয়ে আসছি, সেই জন্য এটার দাম 30 টাকা পড়েছে। ভালো মতো একটু বেছে নিতে হবে, যাতে এখানে লিক না করে। এই কাজটি করার জন্য আপনাদের কারো অপেক্ষা করতে হবে না, নিজেরাই ঘরে বসে নিজেরাই ওয়াশিং মেশিনটা আপনারা ফিটিং করতে পারবেন। আর এটা হলো 3/4 বুশ, এটা থ্রেডটা পেঁচাতে হবে। আমরা এটার মধ্যে যে কোম্পানি থেকে যে আমাদের লেদ পাইপটি দিয়েছিল, সেই লেদ পাইপটি হলো 3/4 সাইজ, তো সেটিকে আমরা এখানে বসাবো। আর অ্যাঙ্গেল ভাল্বটা হলো 1/2 ইঞ্চি, এখানে জিনিসটা বসবে না, সেজন্য আমরা এখানে একটা বুশ দিয়ে জিনিসটা ফিটিং করব। আর থ্রেড টেপটা আপনারা খুব পরিমাণ মতো পেঁচাবেন, বেশি পেঁচানো যাবে না, যেহেতু আমাদের এখানে প্লাস্টিকের লেদ পাইপ, এখানে প্লাস্টিকের একটা সকেট থাকে, তো বেশি থ্রেড টেপ পেঁচালে এখানে জিনিসটা ফেটে যেতে পারে, সেই জন্য আমরা পরিমাণ মতো থ্রেড টেপ দেবো। আর এটাকে খুব ভালো মতো টাইট দিতে হবে, যেহেতু এখানে আমাদের সবসময় পানি লাইন ছাড়া থাকবে। এটা একটা অটো ওয়াশিং মেশিন, সম্পূর্ণ অটো কাজ করবে, তো সবসময় আমাদের এটা পানি লাইন ছাড়া থাকবে, কখনো বন্ধ করতে হবে না। তো সেজন্য আমাদের খুব ভালো মতো টাইট দিতে হবে, এটা সিলিন্ডারে টাইট দিতে হবে আমাদের। অনেক সময় আমরা ওয়াশিং মেশিন কিনে নিয়ে আসছি, তো তখন দেখা গেল আনার পরে আমরা মিস্ত্রি পাচ্ছি না, তখন আমরা এই কাজটি নিজেরাই করতে পারবো। আপনাদের কাছে একটা শিলা রেঞ্জ, একটা টেস্টার অথবা স্ক্রুড্রাইভার আর একটা প্লাস থাকলে আপনারা নিজেরা কাজটি করতে পারবেন। এটা হলো সেই লেদ পাইপটি, দেখেন এটা কোম্পানি থেকে আমাদের ফ্রি দিয়েছিল। লেদ পাইপটা আমরা এখানে বসিয়ে দিলাম, এটা হাত দিয়ে টাইট দিলে হবে, এটার জন্য কোনো কিছু লাগবে না। ভালো মতো টাইট দিতে হবে, হাত দিয়ে টাইট দেওয়া যায়, এটার জন্য কোনো রেঞ্জ দরকার নাই, 2 হাতে ধরে টাইট দিবেন। একটু হাত দিয়ে মুছে দেখবেন জিনিসটা লড়ে চড়ে কিনা, যদি লড়ে টাইট দিয়ে দিবেন, আমার লড়ে নি, তারপর আমি একটা ভালো মতো টাইট দিয়ে দিলাম। এখন আমরা এখানে ওয়াশিং মেশিনটা নিয়ে আসবো, দুজনে ধরে ওয়াশিং মেশিন নিয়ে আসতে হবে, একা আনা যাবে না, ওয়াশিং মেশিন অনেক ওয়েট আছে। এটা সিঙ্গার একটু অটো ওয়াশিং মেশিন। যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তার উত্তর দিয়ে দেবো। এর আগেও একটা ওয়াশিং মেশিনে সেটিং করেছিলাম, তার একটা ভিডিও দিয়েছিলাম, তো অনেকে এটা দেখে অনেকের উপকার হয়েছিল। তো ওই ভিডিওটা সম্পূর্ণ ক্লিয়ার হয়নি, তো ইনশাল্লাহ আমি এটাকে ভালো মতো ক্লিয়ার করে দিয়েছি বোঝার জন্য, কীভাবে কী কোথায় কী কাজটি করতে হয়। এক এক ওয়াশিং মেশিনের এক এক রকম ফিটিং হয়ে থাকে, তো সেজন্য আমি এটার ভিডিও দিয়ে দিয়েছি, যাতে আপনারা সহজেই এই কাজটি করতে পারেন। এটার ম্যাজিক পাইপ ওয়াশিং মেশিনে দেওয়া থাকে, আমরা যে আগে ফিটিং করেছি, এটাকে আমরা এখানে বসিয়ে দেবো। এটা এখানে দেখেন একটা ক্লিপ থাকে, এই ক্লিপটাকে আমি খুলে দিচ্ছি। এই ক্লিপটা যদি আমি ওখানে বসাতে যাই, তাহলে পুরো পাইপটা আমার ভিতরে ঢুকবে না, এখানে অনেক সময় পানি লিক করবে প্রেশারের কারণে। তো সেই জন্য আমি ক্লিপটাকে খুলে এখানে পুরোটা পাইপ ঢুকিয়ে দেবো, যতটুকু যেতে পারে, যাতে সেটা টানাটানি করে না খুলে। আর পাইপটা যদি বড় থাকে অবশ্যই আপনি কেটে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। আমি এখানে এই লাইনটি দিয়ে দেখেন, এখানে আমি যে ঠান্ডা পানি যে লাইনটি ছিল, সেটাতে আমি লেদ পাইপটি লাগিয়ে দিচ্ছি। হাত দিয়ে টাইট দিলে হবে, বেশি জোরাজোরি করা যাবে না, প্লাস্টিকের জিনিস।
অনেক সময় ভেঙে যেতে পারে। তো ভেঙে গেলে আবার আপনার কোম্পানি থেকে নতুন করে আবার কাজটি করে নিতে হবে। আমাদের ওয়াশিং মেশিনটা ফিটিং হয়ে গেল। এখন আমরা কারেন্টের লাইন দিয়ে দিব। এখানে আমাদের 2 পিন সকেট পয়েন্ট করা আছে। যেহেতু আমাদের এখানে কারেন্টের লাইন করা নেই, এখানে আমরা একটা 3 পিন সকেট নিয়ে এসে 2 পিনের মাধ্যমে লাগিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আমি দেখেন এখন পানি লাইনটা ছেড়ে দিলাম। এই পানি লাইনটা সবচেয়ে ছেড়ে রাখতে হবে, কারণ যেহেতু আমাদের এটা অটো ওয়াশিং মেশিন। যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। আমাদের ওয়াশিং মেশিনটা ফিটিং হয়ে গেল। এখন আমরা শুধু কারেন্ট লাইনটা দিলেই কাজটি হয়ে যাবে। আমরা একটি 3 পিন একটা সকেট নিয়ে আসছি এখানে বসিয়ে দেওয়ার জন্য। এটার দাম বেশি না, এটার দাম 60-65 টাকা। এটা নিয়ে আসছি, এখানে বসিয়ে দেবো। দেখেন এখানে লাইট জ্বলতেছে, রেখে এখানে বসিয়ে দিলেই আমাদের ইলেকট্রিক লাইনটা কাজটি হয়ে যাবে। তো ইলেকট্রিক কাজের জন্য দেখা গেলো কারো কাছে আপনার যেতে হবে না। এটা উল্টা বসবে না, ঘুরে দিয়ে বসাবো। এখানে যাতাযাতি করলে বেশি বসবে না। তো আমরা জিনিসটাকে হাতে নিয়ে ভালো মতো লাগিয়ে দেবো শক্ত করে। আর অবশ্যই খেয়াল করবেন যাতে লুজ কালেকশন না থাকে। তো লুজ কালেকশন থাকলে সকেটে নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে, আপনার ওয়াশিং মেশিনের সমস্যা হবে। ব্যাস আমাদের কারেন্টের লাইন এসে পড়লো। এখন আমরা ওয়াশিং মেশিন চালু করে দেখাবো। এটা হলো পাওয়ার বাটন। ব্যাস মেশিনটি চালু হয়ে গেছে, অন হয়েছে কিন্তু চালু হবে না। এটাকে দিয়ে স্টার্ট করতে হবে, এটা দিয়ে অফ করতে হবে। ব্যাস ওয়াশিং মেশিন এখন চালু হয়ে যাবে। পানি এখন আসেনি, দেখেন এখন মোটরটা ঘুরতেছে, ভিতরে পাঙ্খাটা ঘুরলো। এখন পানি চালু হয়নি, টাইমার না আসা পর্যন্ত পানি চালু হবে না। পানি এসে পড়ছে, দেখা যাচ্ছে পানি এসে পড়েছে। দেখেন টাইমার চালু আছে, পানি মেশিনটা চালু, পানি আসতেছে। তো আমাদের ওয়াশিং মেশিনটা ফিটিং হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিবেন। যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আপনার সাথে দেখা হবে। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।